ওয়েলকাম টু নিউজ মিনিটস। আগামী 10 জুলাই পবিত্র ঈদ উল আজহার দিন ধরে ট্রেনের অগ্রিম টিকিট বিক্রির সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ। 1 জুলাই থেকে একযোগে কাউন্টার ও অনলাইনে বিক্রি শুরু হবে সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত। দুপুরে রেল ভবনে এক সংবাদ সম্মেলনে রেলমন্ত্রী জানান, 4 জুলাই টিকিট 1 জুলাই বিক্রি হবে। পর্যায়ক্রমে 5 জুলাই পর্যন্ত দেয়া হবে অগ্রিম টিকিট। কাউন্টারে টিকিট কিনতে দেখাতে হবে এনআইডি বা জন্ম সনদের ফটোকপি। এছাড়া নারী ও প্রতিবন্ধীদের জন্য একটি করে কাউন্টার থাকবে। মন্ত্রী আরও বলেন, একজন যাত্রী সর্বোচ্চ 4টি টিকিট নিতে পারবেন। অগ্রিম টিকিট ফেরত নেওয়া হবে না। তবে ঈদ স্পেশাল ট্রেনের কোনো টিকিট অনলাইনে পাওয়া যাবে না, সংগ্রহ করতে হবে কাউন্টার থেকে। এর আগে রেল সেবা অ্যাপের উদ্বোধন করে মন্ত্রী বলেন, অনলাইনে টিকিটের ভোগান্তি কমাতে এবার চেষ্টা করা হচ্ছে। অনেক বেশি দক্ষ হবে, স্বয়ংসম্পন্ন হবে এবং যে এই ঈদ উল আজহার সম্ভাব্য 10 তারিখ আমরা ধরে নিয়েছি যে 10 জুলাই হবে এবং এটাকে ধরেই আমরা টিকিট দেওয়ার ব্যবস্থা করেছি। 1 জুলাই 5 তারিখের টিকিট বিক্রি হবে। 2রা জুলাই 6 তারিখের টিকিট ক্রয়ের ক্ষেত্রে সম্মানিত যাত্রীদের এনআইডি বা জন্ম সনদ ফটোকপি কাউন্টারে প্রদর্শনপূর্বক টিকিট ক্রয় করতে হবে।